চ্যানেল। তো গাইস বেসিক্যালি আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ড। তো আমার সাথে যাচ্ছে আমার ফ্রেন্ড। A few moments later. সো গাইস রাইট নাও আমরা আছি ফেরির কাছাকাছি। আমাদের যেতে আরো 1.5 থেকে 2 ঘন্টা লাগবে। Hours later. সো গাইস আমরা এট লাস্ট খৈচড়া এসে পৌঁছে গেলাম। তো এখানে মানে খানিকটা পথ পাকা, তারপর কাঁচা রোড। তো এখান থেকে গাড়ি পার্ক করে তারপর ওইখানে হেঁটে যেতে হবে। খানিকটা পথ গেলে আমরা হয়তো খৈচড়া ঝর্ণার কাছে চলে যাবো। আর আমরা সবাই জানি ঝর্ণারানি বলা হয় খৈচড়াকে। এই কারণে খৈয়াছড়া অ্যাকচুয়ালি আসতে হবে আপনারা ঢাকা অথবা চিটাগং থেকে যদি আসেন, ঢাকা সায়দাবাদ থেকে এসি বা নন এসি গাড়ি দুটাতেই আসতে পারবেন। তাহলে যদি এসি দিয়ে আসেন তাহলে আপনার ভাড়া গুনতে হবে 1000 থেকে 1200 টাকা, এবং যদি নন এসিতে আসেন তাহলে 480 থেকে 500 কি 550 টাকা গুনতে হবে। এখানে খুব সরু পথ, মানে খুব সতর্কভাবে তা পাড়ি দিতে হবে। আমরা খুবই সরু পথ। খুব রোদ পড়ছে। কাঁঠাল বাগান জামে মসজিদ আমরা আছি। ভাই রে ভাই, কি দুর্গম এলাকা। ওফ, পুরো ভুলে গেছে। ও
এট লাস্ট ভাই ঝর্ণার কাছে পৌঁছলাম। যে পরিমাণে কষ্ট আপনারা কি বলে বুঝামো ভাই, গাইস প্রচুর কষ্ট। আমার পা সিলাই ফেলছি, কতবার পিস্তল খাইছি আল্লাহ জানে। সবাই সাবধানে আসবেন, ফেলছি পুরো, কি বলবো আর। পরে পথ অতিক্রম করে ঝর্ণার কাছে পৌঁছাইলাম। হ্যাঁ হ্যালো, আমরা অনেক কষ্ট হচ্ছে এখানে আসতে, বিশেষ করে ঝর্ণা কয়েকবার পড়ছি, কয়েকবার। আচ্ছা আপনাদেরকে এরিয়াল শট দেখাই। Second night I've dreamt about you, babe. I don't know how I should tell you, babe, that lately I get lost thinking about you. I admit that I can't be without you. The air that I breathe doesn't mean nothing